গুড ইভিনিং ফ্রেন্ডস অ্যান্ড অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ডক্টর আশিস মজুমদার আজকের সান্ধ্যকালীন অধিবেশনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে লেসনটি আপনাদের মধ্যে শেয়ার করব সেটি হচ্ছে হোমিওপ্যাথিক মেডিকেল সায়েন্স নিয়ে একটি লেসন, এবং আজকে সুন্দর একটি কেস থাকবে আপনাদের জন্য। তো এই কেসটি 2 মাস আগে দেখা হয়েছিল। তো চলুন দেখি কেসটা একটু শুনে নিই। তো এক মহিলা, বয়স হচ্ছে 35 বছরের মতো। তো ওনার সমস্যা হচ্ছে 2 সপ্তাহ ধরে কাশি। কতদিন? 15 দিন ধরে কাশি। তো আমরা ডাক্তারবাবুরা প্রথমে রোগী আসলে জিজ্ঞাসা করি, কি চিকিৎসা করেছেন এর জন্য? কি ব্যবস্থা নিয়েছেন? তিনি বলেন, কিছুই নেওয়া হয়নি। আমি বললাম, কেন? এতদিন হয়ে গেল তারপরও? বলছে, দেখুন ডাক্তারবাবু, সংসার সামলাতে সামলাতে নিজের কথা ভাবার সময় পাই না। তো আমি জিজ্ঞেস করলাম, যেমন? বলে, আরে বলেন না, সকালবেলা ঘুম থেকে উঠলে 7-8 জন মানুষের নাস্তা রেডি করা। সকালবেলায় 7টা-8টার ভিতরেই 7-8 জন মানুষের জন্য রুটি করা, নাস্তা রেডি করা। এরপরে আবার কি হয়? একজন অফিসে যাবে। কি বললো? একজন অফিসে যাবে। একজন বলতে কে? তার হাজব্যান্ড। এইভাবে বললো। একজন আবার অফিসে যাবে, তার জন্য দুপুরে লাঞ্চ করে দেওয়া। শ্বশুরমশাই অচল মানুষ, ওর জন্য বাতের রোগী, পানি গরম করে দেওয়া গোসলের জন্য। এরপরে আবার দুপুরে রান্নার আয়োজন। এই সংসারের এত কাজ সামলাতে সামলাতে নিজের কথা ভাবার আর সময় পাই না। কখন আসবো বলেন? দিস ইজ দ্য কেস। এই কেসটিকে এবার আপনি ভাবুন যে এটা কোন ধরনের আমরা ফিলিংস ধরে কিভাবে আমরা সামনে এগোতে পারি। আচ্ছা, মহিলাটা কি বলেছিল ভালো করে দেখেন। আপনার কিন্তু মানে শার্প আই এবং কি বলে আপনার আইকিউ ব্যবহার করতে হবে, চোখ ব্যবহার করতে হবে এবং মেধা খাটাতে হবে। একজন আবার অফিসে যায়, এটা বুঝছেন কার কথা বলেছে? হাজব্যান্ড। তার মানে তার সাথে তার একটা রিলেশন এখানে কোন ধরনের, এটাও কিন্তু আপনার ভাবতে হবে। তো গেল এটা। তো এইখানে এই কেসটিকে আমরা যদি কোর ফিলিংস ধরে আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করি, তাহলে আমরা কি পাই? আসলে সে ডাক্তারের কাছে আসার সময় পায় না, সংসারের এত কাজ ফেলে সে বাইরে আসার সুযোগ পায় না, কাজ সামলাতে সামলাতে তার দিন চলে যায়। তাহলে এখানে আমরা 3টে রুব্রিক আমরা ধরতে পারি। সে সংসারের কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে, তার দায়িত্ব কি? সংসারকে সামলানো, সবাইকে দেখভাল করা, সামলানো। কিন্তু দেখেন, এগুলো করে কিন্তু সে আনন্দ পায় অবশ্যই, কিন্তু কাজ করতে করতে যখন হাঁপিয়ে যায় তখন কিন্তু তার মধ্যে একটা ইরিটেবল ভাব আসে। এই জন্য অনেক সময় রোগীর সাথে গল্প করবেন, কথা বলবেন যে আপনি এই যে কাজগুলো করেন, এগুলো কি এই কষ্টের মধ্যে আপনি করেন, আপনার কোনো অসুবিধা হয় না, রাগ হয় না? তখন বলবে যে, রাগ হওয়ার কি আছে, সংসার তো আমাকেই দেখতে হবে, আর কি আছে বলেন? ব্যাস। আপনি এই জন্য গল্প করতে হয় রোগীর সাথে একটু সময় নিয়ে, যদি আপনি ভালোভাবে আপনি যদি তাকে চিকিৎসা দিতে চান। তড়িঘড়ি করলে হবে না। তো বাই দ্য ওয়ে, এখানে আমরা রোগীর কোর ফিলিংসটা ধরে আমরা 3টে রুব্রিক ধরেছিলাম। নাম্বার 1 হচ্ছে মাইন্ড ড্যান্সিং। কি বললাম? মাইন্ড ড্যান্সিং অ্যামেল। ড্যান্সিং অ্যামেল কাজের মধ্যে থাকে এবং সে ভালো থাকে, ঠিক আছে? আচ্ছা, কাজ করে সে আনন্দ পায়, এটাকে বলা হয় ড্যান্সিং অ্যামেল। আর দুটো কি ধরেছিলাম? ইনডিফারেন্স লাইস উইথ আইস ক্লোজড। কি বললাম? মাইন্ড ইনডিফারেন্স লাইস উইথ আইস ক্লোজড। মানে কি? যখন তার অসুবিধা হয় বা তার কষ্ট যন্ত্রণা যখন বাড়ে, তখন সে চুপ করে ওটা একটু বিশ্রাম নেয়। মানে সে কোনো কিছু, লাইস ক্লোজড মানে কি? মানে চোখ বন্ধ করে থাকে, অর্থাৎ কোনো কিছু দেখেও দেখে না। এই সমস্যা আছে, এটা থেকেও সে সেটাকে গুরুত্ব দেয় না। ব্যাস, এই যে একটা গেল রুব্রিক। আর একটা হচ্ছে কেয়ারফুল অফ ডোমেস্টিক অ্যাফেয়ার্স। কি বললাম? মাইন্ড কেয়ারফুল অফ ডোমেস্টিক অ্যাফেয়ার্স, মানে তার সংসারের কাজকর্ম নিয়ে সে খুব কেয়ারফুল। মানে কার কোথায় কি অসুবিধা, কাকে কি করতে হবে, কোন সময় কোনটা করতে হবে, সব কিছু সে ঠিকঠাক মতো দেখভাল করে। এই জন্য সংসারে সবাই
খুব ভালো থাকে। এই জন্য তার যে ডিউটি সেটা হচ্ছে সংসারের কাজটাকে আগে সামলানো। এটা করার পর তার শরীরের চিন্তা। আগে এটা করে নিই। যখন সময় পাবো তখন যাব। কিন্তু একটা পর্যায়ে দেখা যায় তার শরীরের সাথে আর কুলায় না। তখন বাধ্য হয়ে ডাক্তারের কাছে আসে। সে কিন্তু ১ম এ দেখে। এইজন্য বলা হয় ইন্ডিফারেন্স লাইস উইথ আইস ক্লোজড। যখন কোনো কিছু যতক্ষণ পারে সে, ততক্ষণ সে কোনো কিছু দেখেও না দেখার ভান করে। বিশেষ করে তার রোগ যন্ত্রণা নিয়ে। আছে, হইছে। ঠিক আছে, ওকে, চলছে, চলুক। হুম? কিন্তু যখন এক পর্যায়ে না পারে তখন কিন্তু সেখান থেকে উঠে এসে তারপরে সে ডাক্তারের কাছে আসে। তো এই ৩ টে রুব্রিককে আমরা যদি একসাথে আমরা সার্চ করি তাহলে মেডিসিন কি আসবে? সিপিআর। তো এই মহিলাকে সিপিআর 30 ৩ টে ডোজ দেওয়া হয়েছিল। এরপর তার যে কাশি ঠিক তার ৩-৪ দিন পর থেকে আস্তে, আস্তে ডাউন হয়ে যায়। মানে আস্তে, আস্তে ঠিক হয়ে যায়। তো আজকের এই কেসটি কেমন লাগলো? কারো কোনো যদি মন্তব্য কিংবা পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে ক্লাস এখানে শেষ করছি। শুভ সন্ধ্যা।